হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করব তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন এই বৃষ্টির দিনে মাঝে মাঝেই সন্ধেবেলা কিছু স্ন্যাক্স খেতে আমাদের সবারই ইচ্ছা করে। বৃষ্টি কেন, এমনি দিনগুলোতেও সন্ধে হলেই মনে হয় কিছু না কিছু একটা স্ন্যাক্স থাকলে সন্ধেবেলাটা জমে যেত। তো এই জন্যই লালটুকে বলার পর ও কিন্তু চিকেনের এই একটা রেসিপি করতে শুরু করে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মেনলি গ্রিল চিকেন এটাই বানানো হচ্ছে আজকে। তো সেটা হচ্ছে ফার্স্টে চিকেনটাকে পুরো পিস পিস করে কেটে নিয়েছে, তো তারপর এটাকে ম্যারিনেশন করবে। ফার্স্টে চিকেনের মধ্যে এই জিঞ্জার গার্লিকের পেস্ট 2 টেবিল স্পুন মতো দেওয়া হচ্ছে। তারপর দিয়েছে 1 টেবিল স্পুন মতো ভিনিগার, এক পিঞ্চ মতো নুন। এইটা দিয়ে ভালো করে মেখে এটা একটুখানি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবে। জিঞ্জার গার্লিকের পেস্টটা একটা আনা থাকে, যেহেতু অনেক সময় হয় যে করা নেই পেস্ট আমার, তো ওই জন্য, বা লালটু কিছু করছে তখন হয়তো পেস্ট নেই, তো চটজলদি করার জন্য আনা থাকে, ওটা দিয়ে তখন কাজটা মিটে যায়। তো এরপর দেখো আরও একটা মশলা রেডি করা হচ্ছে। তার মধ্যে হচ্ছে দই 4 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে 4 টেবিল স্পুন দেখালো, আমার ওই স্পুনটা না ছোট আছে, ওই জন্য ওটা 4বার মনে হলো, কিন্তু ওটা কিন্তু 2 টেবিল স্পুনই দেওয়া হয়েছে। আর দিয়েছে 1/2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, আর 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1/2 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর কসুরি মেথি 2 টেবিল স্পুন। অয়েল দিচ্ছে 4 টেবিল স্পুন। দিয়ে এই মশলাটাকে ভালো করে মেখে নিয়ে চিকেনের সাথে মাখিয়ে কিছুক্ষণ আবার রেস্টে রাখতে হবে। যেহেতু দই দেওয়া আছে তাই জন্য কিন্তু ভালো করে মশলাটা ফেটিয়ে নিতে হবে। দেখো এই ফেটানোর পর মশলার কালারটা কতটা সুন্দর এসছে। তো এর মধ্যে এবার ওই চিকেনটা দিয়ে ভালো করে মাখিয়ে 30 মিনিট মতো আরও রেস্টে রেখে দিতে হবে। এইবার মাইক্রোওয়েভ প্লেটটার মধ্যে একটু সামান্য অয়েল ব্রাশ করে নেবে, যাতে চিকেনগুলো ওর মধ্যে লেগে না যায়। এরপর একটা করে স্টিক নিয়ে এর মধ্যে চিকেনগুলো গেঁথে দিতে হবে। তো এইভাবে সমস্ত চিকেনগুলো স্টিকে গেঁথে দিতে হবে। তো পরপর এরকমভাবে সাজিয়ে নিয়ে এর মধ্যে যা মশলা ছিল ওর মধ্যে একটু লাগিয়ে নিল। তো তারপর এই ক্রিস্টাল প্লেটটা এরকম স্ট্যান্ডে বসিয়ে, আমাদের যেহেতু অটো কুক, তো ওই টাইমার দিয়ে বসিয়ে দিয়েছিল। তো মাঝখানে একবার বার করে একটু উল্টে দিতে হয়েছে, তার জন্য একটু সামান্য বাটার ওর গায়ে মাখিয়ে নিচ্ছে। পর আবার কিন্তু ওটা মাইক্রোওয়েভে দিতে হবে, সেটা আমাদের 10 মিনিটস মতো দেওয়া ছিল। তো তারপর কিন্তু এটা ফাইনালি রেডি হয়ে গেছিলো। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এমনিতেই যদি কেউ করে খাওয়ায় যেটা আনএক্সপেক্টেড, তো সেটাতে খুবই মজা হয় খেতে বা খাওয়ার টেস্টটা শেয়ার করতে। মানে ভালো হয়েছে এটা যদি বলা যায়, তো নেক্সট টাইম কিন্তু সে উৎসাহ পেয়ে আরও করবে।
তো ওই জন্য না সত্যিই ভালো হয়েছিল। তোমরাও এটা ট্রাই করতে পারো। খুবই সামান্য একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যেগুলো ঘরেই রয়েছে, তো সেগুলো দিয়েই কিন্তু ঝটপট মাইক্রো ওভেনে করতেই পারো। তো সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু জমে যাবে। তো এটা কেমন লেগেছে আমার বরের রেসিপিটা তোমরা প্লিজ জানিও, আর একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো আজকের মতো চলো, টাটা অ্যান্ড বাই বাই।